সঞ্চয়িতার দেবতার গ্রাস। গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মশায় যাবে সাগর সঙ্গমে। তীর্থ স্নান লাগি সঙ্গী দল গেল জুটি, কত বালক বৃদ্ধ নরনারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল আসিয়া, হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আঁখি, মানে না যুক্তি, কেবল মিনতি করে অনুরোধ তার তরানো কঠিন বড়। স্নান কোথায়? মৈত্র কহিলেন তারে, পায়ে ধরি তব। বিধবা কহিল কাঁদি, স্নান করি লব কোনো মতে একধারে। ভিজে গেল মন তবু দ্বিধা ভরে, তারে শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটি কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল সে হবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছিল শ্রুতিকার জ্বরে। বাঁচিব ছিল না আশা, অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তারে স্তন মানুষ করেছে যতনে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে করিলে শাসন, মাসি আসে অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয়। সে থাকিবে সুখে মার চেয়ে আপন মাসির কাছে। সম্মত হইল বিপ্র, মোক্ষদা সত্তর প্রস্তুত হইল বাঘি জিনিসপত্তর। প্রণমিয়া গুরুজনে সখী দলবলে, ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে। ঘাটে আসে দেখে সেথা আগে ভাগে ছুটি, রাখাল বসে আছে তরি পরে উঠে নিশ্চিন্ত নীরবে। তুই হেতা কেন ওরে? মা শুধালো। সে কহিল, যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে তোর দস্যু ছেলে, নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরি টানাটানি করে, রহিল সে তরণী আকরি। সবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেঁটে, থাক থাক সঙ্গে যাক। মা রাগিয়া বলে, চল তোরে দেখি আসি সাগরের জলে। যেমনই সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে বিধিয়া কাঁদিয়া ওঠে। মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্রে নীল কোলে তুলি, তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি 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 এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে স্থির হলো কথা। অন্নদা লোকের মুখে শুনি সে বারতা, ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল হাসি, চলিনু সাগরে, আবার ফিরিব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল রাখি, ঠাকুরমশায় বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামলাইবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও। কোথা এরে নিয়ে যাবে, ফিরিয়ে দিয়ে যাও। রাখাল কহিল, মাসি যাইব সাগরে, আবার ফিরিব আমি। বিপ্র স্নেহভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছুই নাই। যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরায়ে দিব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গাসরী নৌকা দিল চারি, দাঁড়ায় রইল ঘাটে যতকুলো নারী। অশ্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে যাত্রী দল ফিরে আসে। সার হলো মেলা, তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারে আসে। কৌতূহলের অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি। শুধু জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিক্কণ কৃষ্ণ কুটিল নিষ্ঠুর, লোলুপ লেলি জিহ্বার সমর্পণ ক্রূর খল জল জল ভরা। তুলি লক্ষখনা ফুসিছে গর্জিছে, নৃত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের। লালায়িত মুখ, হে মাটি হে স্নেহময়ী, ওই মৌন মুখ
ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন। সব উপদ্রব সহা আনন্দ ভবন, শ্যামল কোমলা যেথা যে কেহই থাকে, অদৃষ্ট দুবাহু মেলি টানিছ তাহাকে অহরহ। ওই মুগ্ধে কি বিপুল টানে, দিগন্ত বিস্তৃত সব শান্ত বক্ষ পানে। চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে, অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে, ঠাকুর কখন আজি আসিবে জোয়ার। সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার, দুই কুল চেতাইল আশার সংবাদে। ফিরিল তরীর মুখ মৃদু আর্তনাদে, কাছিতে পড়িল টান কলশব্দ গীতে, সিন্ধুর বিজয়ের রথ পশিল নদীতে। আসিল জোয়ার, মাঝি দেবতারে সরি তরিত উত্তর মুখে খুলে দিল তরি। রাখাল সুধায়, আমি ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছিতে আর কতদিন আছে। সূর্য অস্ত না যাইতেই ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে বেড়ে ওঠে। রূপনারায়ণের মুখে পরিবালুচর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জোয়ারের স্রোতে আর উত্তর সমীরের উত্তাল উদ্দাম। তরণী ভিড়াও তীরে উচ্চকণ্ঠে বারংবার কহে যাত্রীদল, কোথা তীর, চারিদিকে ক্ষিপ্ত উন্মত্ত জল আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে। আকাশেরা দেয় গালি, ফেনিল আক্রোশে। একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা, অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ির আসি প্রশান্ত সূর্যাস্ত পানে উঠেছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে। নাহি মানে হাল, খুঁড়ে টলমল তরি, অশান্ত মাতাল মূঢ়সম, তীব্র শীত পবনের সনে মিশিয়া ত্রাসের হিম ও নরনারীগণে কাঁপাইছে থরহরি। কেহ হতবাক, কেহ বা ক্রন্দন করে ছাড়ি ঊর্ধ্বর ডাকি আত্মজনে। মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু দুটি করে জপ জননীর বুকে। রাখাল লুকায় মুখ, কাঁপিছে নীরবে, তব বিপন্ন মাঝি ডাকি কহে সবে, বাবারে দিয়েছ ফাঁকি, তোমাদের কেউ যা মনে মেনেছে দেয় নাই, তাই এত ঢেউ, অসময়ে এ তুফান। শুনো এই বেলা, করহ মানত রক্ষা, করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সনে। যার যত ছিল অর্থ বস্ত্র জাহাজ, কিছু জলে ফেলে দিল না করি বিচার, তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে। মাঝি কহে পুনর্বার, দেবতার ধন কে যায় ফিরায় লয়ে এই বেলা শোন। ব্রাহ্মণ সহসা উঠি কহিল, তখনই মোক্ষদ্বার লক্ষ্য করি, এই সে রমণী দেবতারে সপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায়, দাও তারে ফেলে। এক বাক্যে গর্জি উঠে তরাসে নিষ্ঠুর যাত্রী সবে, কহে নারী, হে দাদা ঠাকুর, রক্ষা করো রক্ষা করো। দুই দৃঢ় করে রাখালেরে প্রাণপণে বক্ষে চাপি ধরে গর্জিয়া উঠে কহিলা ব্রাহ্মণ, আমি তোর রক্ষাকর্তা, রোষে নিশ্চেতন, মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে। শোধ দেবতার ঋণ, সত্য ভঙ্গ করে এতগুলো প্রাণী তুই ডুবাবি সাগরে। মোক্ষদা কহিল, অতি মূর্খ নারী আমি, কি বলেছি রসুবশে ওগো অন্তর্যামী, সেই হলো সত্য, সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর, শুধু কি মুখের বাক্য শুনেছে দেবতা, শোনোনি কি জননীর অন্তরের কথা। বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি, বল করি রাখালের নীল ছিঁড়ে কারি মার বক্ষ হতে। মৈত্র মুদি দুটি আখি ফিরায়ে রহিল মুখ কানে, হাত ঢাকি দন্তে দন্ত চাপি বলে, কেতারে সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কষা, দংশিল বৃষ্টির দংশ, মাসি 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 বিন্দিল বন্যির সল্লা রুদ্ধ কর্ণে আসি। নিরুপায় অনাথের অন্তিমের ডাক, চিৎকারে উঠিল বিপ্র, রাখ রাখ রাখ। চকিতে হেরিল চাহি মূর্ছি আছে পড়ে, মোক্ষদা চরণে তার মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলি আত্মচোখ।
মাসি বলি ফুকারিয়া মিলালো বালক অনন্ত তিমিরতলে, শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে ঊর্ধ্বপানে উঠি, আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে। ফিরিয়ায় আনিব তারে কহি ঊর্ধ্বশ্বাসে, ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে, আর উঠিল না, সূর্য গেল অস্তাচলে। নমস্কার।